আমার ভাতিজা যখন মাল খাইয়া টাল হইয়া শুকনা খাইয়া ভরপুর নেশা কইরা মোবাইলটা ফিটিং দেয়। ভাতিজা যখন ফিটিং করে আমার হাতে মোবাইলটা দেয় তখন তো দেখতে দেখা যাইতেছে নিখুঁতভাবে ফুল ফিটিং করে সুন্দর করে ফোনটা আমার হাতে দিয়ে দিছে। কিন্তু যখন আমি চেক করি আপনারাই দেখেন কি অবস্থা ফোনের। এই অবস্থা যদি সাথে সাথে ফিটিং করে কাস্টমারের হাতে দিয়ে দিত কি অবস্থাটা হইতো। ভাগ্যিস ফিটিং করে আমার হাতে দিছে ফোনটা, আমি চেক দিছি। চেক না দিলে ভাতিজারি মাল খাইয়া টাল হইয়া ফিটিং করাটা দেখতে পারতাম না। ভাতিজা শুকনা আজকে বেশি খাইছে।